বন্ধুরা, আমি আজ আবার তোমাদেরকে আরো একটা নতুন ছবি আঁকিয়ে দেখাতে চলে এসেছি। আগে আমি আমার তুলিগুলো রেডি করে নি, এবার বালতিতে কিছুটা পানিও ঢেলে নি। এবার আমি আমার ছবিটা আঁকা শুরু করব। এখন এক কালারের কিছু রং বোর্ডের চারপাশে মেখে নেব। এবার মাঝখানে বিভিন্ন কালারের রং দিয়ে গোলাপ ফুলের ছবি আঁকবো। বন্ধুরা, আমার আঁকা ছবি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কে কোন ফুল বেশি পছন্দ করো তা কমেন্টে জানিয়ে দাও। এই তো আমার ছবি আঁকা শেষ। তোমরা দেখে বলবে কিন্তু আমার ছবিটা কেমন হয়েছে।